এই ডাবগুলো যখন আমরা কিনছি বা আগে যখন বিক্রি করছি ডেঙ্গুর আগে, তখন এটা 80 টাকা 100 টাকা বিক্রি করতে পারছি। কিন্তু এখন আমরা ওটা পারতেছি না। এখন কিনা লাগে মনে করেন 100 টাকা 110 টাকা 20 টাকা এরকম কিনা লাগে। আমার মনে করি যে এখন এই ডেঙ্গুর একটা প্রবাদ আছে, আর হচ্ছে মূলত যারা আড়তদার ওনাদের একটা সিন্ডিকেট আছে। সিন্ডিকেটের কারণে এই দামগুলো এরকম বাড়তেছে। না হয়তো এত ডিফারেন্স হওয়ার কোনো কথা না। আমরা বেশি দিয়ে আনি, তার জন্য বেশি বিক্রি করতে হয়, কিছু করার নেই। আর মূলত আমাদের এখানে একটা কর্মচারী থাকলে ওনারও একটা বেতন আছে, ওনার বেতন ম্যাক্সিমাম তো 700 টাকা বেতন দেওয়া লাগে। তার জন্য বলতেছি যে এটা অবশ্যই আড়তদারের সিন্ডিকেট। আমি মনে করবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জানি ওইদিকে একটু দৃষ্টি আকর্ষণ করে, আর কিছু না। আর মূলত অনেক জিনিসেরই দাম বাড়তি, শুধু আমাদের এটা না। এই যেমন ইউনিলিভার সবগুলো পণ্যের দামে বেশি, বা তিব্বতের সবগুলো পণ্যের দামে বেশি। মানে আমরা একটা সাবান 20 টাকা কিনছি, ওইটা এখন কেনা লাগে 60 টাকা দিয়ে। কেন? সেইটা কেন? একটা হুইল পাউডার কিনছি আমরা 50 টাকা দিয়ে, ওইটা এখন কেনা লাগে 100 টাকা দিয়ে। কারণটা কি? অর্ধেকের বেশি ডিফারেন্স। ওইটা নিয়ে কারো মাথা ব্যথা নেই। এই জন্য আমি বলছি যে আমার মাননীয় প্রধানমন্ত্রী যেন ওইদিকে একটু দৃষ্টি আকর্ষণ করে। আগে তো আমরা 40 টাকা করে ডাব কিনেছি, হ্যাঁ, সেই তুলনাতে এখন ডাব হচ্ছে 100-120 টাকা। তো এটা তো আমাদের জন্য অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আগে প্রতিদিন আমরা ডাব খেতে পারতাম, এখন বেশি টাকার কারণে আমরা ডাব খেতে পারছি না। এটা কারণ তো হচ্ছে নিতান্তই আমাদের প্রধানমন্ত্রীর কারণে এগুলা হচ্ছে, তাই না? আমাদের সরকারকে এগুলোর প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করা উচিত। যে হারে দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, সে হারে তো সাধারণ জনগণের পক্ষে চলাটাই অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের লোক, তাই না? এটা তো অবশ্যই সিন্ডিকেট, কারণ আমাদের বাংলাদেশের লোকরা হচ্ছে কোনো একটা ইস্যু পেলেই সেটা জিনিসের দামটা বাড়িয়ে ফেলে। মানে এটা সুযোগের তারা সদ্ব্যবহারটা করে।